সম্মানিত ভিউয়ার, আপনাদেরকে নতুন আরেকটি ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। বরাবরের মতো আজকেও নতুন আরেকটি প্রোডাক্ট নিয়ে এসেছি। আপনার প্রোডাক্ট হচ্ছে সুপার কার। এই গাড়িটা সম্পূর্ণ হচ্ছে চায়না গাড়ি। আর এটার মধ্যে কী কী ফিচার আছে আমরা সেগুলো দেখি। এই যে 360 ডিগ্রি রোটেট, মানে 360 ডিগ্রিতে ঘুরবে। 3D লাইট মিউজিক হবে। আর একটা হচ্ছে দরজা খুলবে। এটা হচ্ছে প্রোডাক্টের তিনটা কোয়ালিটি, একটার মধ্যে তিনটা পাওয়া যাবে। আর আমরা আগে বলতেছি প্রোডাক্টটা সম্পূর্ণ চায়না প্রোডাক্ট। এটা ব্যাটারি অপারেটেড, ব্যাটারিতে চলবে। আর আমরা পিছনে যে এখানে দুইটা অপশন দেখতে পারবো, সুইচ দেওয়া আছে, অন এবং অফ, তিনটা ব্যাটারি থাকবে। চলুন প্রোডাক্টটি আনবক্সিং করা যাক। এই যে প্রোডাক্টটি খুব চমৎকার একটি প্রোডাক্ট, আপনারা দেখতেই পাচ্ছেন। আর যেহেতু চায়না প্রোডাক্ট, এখানে তিনটা ব্যাটারি লাগবে। এখানে দেওয়া আছে মেড ইন চায়না। আর এটা প্রোটেকশনের জন্য চাকার, এটা হচ্ছে চাকা। চলুন আমরা ব্যাটারি লাগাই নিই। তিনটা ব্যাটারি লাগবে। ব্যাটারি লাগাই নিলাম, আমরা ব্যাক করে লাগাই নিচ্ছি। এই যে আমরা এখন সুইচ অন করে নেব। এই যে আমরা দেখতে পাচ্ছি 3D লাইট, দরজা খুলে 360 ডিগ্রি পরিমাণ ঘুরবে, মুভমেন্ট করবে। এখন 360 ডিগ্রি পরিমাণ ঘুরবে। আমরা দেখবো লাইট অফ করলে কেমন ভিউ আসে। আমরা দেখতে পাচ্ছি 360 ডিগ্রি পরিমাণ ঘুরতেছে। আমরা লাইট অফ করার পর কেমন ভিউ আসে আমরা সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। 3D লাইট জ্বলতেছে, 3D মিউজিক হচ্ছে। সম্পূর্ণ ডাটাগুলো খুলে যাচ্ছে। এখন আমরা লাইট অন করে নিচ্ছি। আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন। নিত্য নতুন সকল ভিডিও পেতে আমাদের সাথে থাকুন। সবাইকে ধন্যবাদ।